আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো এক বড় ভাই ব্যাংকার। উনি একটা কবুতর প্লাস পাখির খামার করেছে, কোকাটেল। তো তার খামারে বিভিন্ন জাতের ফ্যান্সি কবুতর আছে এবং পাশাপাশি দামি যে পাখি, তার ভিতরে ককাটেল নামে এক ধরনের পাখি আছে। তো সেটা আমরা দেখবো, আজকে আপনাদেরকে দেখাবো যে তার এই ব্যবসায় বা তিনি এটা ব্যবসা হিসেবে নিয়েছেন নাকি পেশা বা শখ হিসেবে করছেন, বা তার এখানে এই খামার করে তার আসলে কি লাভ হচ্ছে নাকি লস হচ্ছে, তো সবকিছু তার মুখ থেকে শুনবো। আজকে আমি আসছি খুলনা জেলার পাইকগাছা থানার কাটাখালী সংলগ্ন, এই কাটাখালী সংলগ্ন রংধনু হ্যাচারির পাশে যে পুরাতন মিল ছিল, এই মিলের পাশেই আমার এই যে ভাই সৈয়দ কালাম ভাই, উনি চাকরি করেন সোশ্যাল ইসলামী ব্যাংক তালা উপশাখার, উনি বর্তমান দায়িত্বে আছেন। তো ওনার বাড়ি থেকে আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে উনি কি কি পাখি এবং কবুতর পালন করেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। অনেক দিন ধরে চিন্তা করতেছি যে আপনার এখানে আমি একটা ব্লগ ভিডিও করব, যেহেতু আপনি একজন শৌখিন মানুষ এবং পাশাপাশি আমি জানি যে আপনি অনেক পাখি পছন্দ করেন, পাশাপাশি আপনি কবুতরও পালন করতেছেন দেখি। তো সব কিছু আমাদের একটু জানাবেন যে আপনি এটা কতদিন থেকে এটা করতেছেন। ধন্যবাদ ভাই হেলিমকে। আসলে যে প্রশ্নটা ছুড়ে দেওয়া হয়েছে যে আমি কতদিন থেকে পাখি পুষি, বা অ্যাকচুয়ালি আমি পাখির প্রতি আমার যে দুর্বলতা ছোটোবেলা থেকেই, এবং আমি শালিক বা বক এটা দিয়ে আমি একসময় শুরু করেছিলাম, যে শালিকগুলো কথা বলতে এর প্রতি আমার আলাদা একটা ভালোবাসা জন্ম হতো। তো আমার একটা শালিক আমার বাড়িতে উঠতে যে কথা বলা শালিক, ফ্যানে আঘাতপ্রাপ্ত হয়ে যখন নিচে পড়ে মারা গেল, আমার বাবা এবং আমি বসে কেঁদেছিলাম, এবং শালিকটা আমার এই বাড়িতে কবর দেওয়া হয়েছিল, যে কবরটা পাশে আছে। তো এরপর থেকেই আমি ভেবেছিলাম তার কোনো পাখি পুষবো না। তো যেভাবে আমি দুটো কবুতর কিনে নিয়ে আসি, ভেবে আমার খুব ভালো লাগে। পাশে ওই কবুতর দুটো ছিল কিং কবুতর। পরবর্তী সময় কিছু পায়রা নিয়ে আসি। তো পায়রা তো এমনভাবে বাড়তে শুরু করলো যে আসলে ওটা নিয়ন্ত্রণে বাইরে যাচ্ছিলো, ওগুলো বিক্রি করে দিয়ে জাস্ট কিং কবুতরগুলো রেখেছি। কারণ কিং কবুতর আসলে দেখতে অনেক বড় সড়ো এবং এরা খুব শান্ত স্বভাবের, এরা অনেক খুব সুন্দরভাবে পোষ মানে। তো এই দুটো কবুতর থেকে দেখলাম যে দুটো কবুতর আমাকে যিনি দিয়েছিলেন উনি বলছেন যে মায়া মদ্দা, কিন্তু আসলে পরবর্তীতে দেখি দুটোই মায়া। তো ওদেরকে সাপোর্ট দিতে যে আমি দুটো মদ্দা কিনি, এবং সেখান থেকে আস্তে আস্তে আমার কিং কবুতর কিছু কিছু বাড়তে থেকে আমি কিছু ছেলেও দিয়েছি। আর সাথে বিশেষ করে আমার ওয়াইফ, ও সবসময় পরিচর্যা করে। আমার তো এলেম তুমি ভালোই জানো যে আমরা চাকরিজীবী, খুব বেশি সময় পাই না। তোমার ভাবি খুব বেশি পরিচর্যা করে এগুলোর। তো আমরা রেসার কিনলাম, কিং কবুতর কিনলাম, ইন্ডিয়ান পায়রা কিনলাম। কি কি ধরনের এখানে পাখি বা কবুতর আপনার এখানে আছে? ও হ্যাঁ, এলিম তুমি দেখতে পাচ্ছ যে এখানে আমার রেসার কবুতর রয়েছে, রেসারের হোমার রয়েছে, রয়েছে কিং কবুতর এবং ইন্ডিয়ান পায়রা, 3-4 জাতের কবুতর এই মুহূর্তে রয়েছে। এবং যেটা প্রজনন প্রত্যেকটা কবুতরই এখানে মোটামুটি রানিং, একটা বাচ্চা ছাড়া সবগুলোই কবুতর এখানে রানিং, এই আর কি। আর কবুতরগুলো পুষছেন, তো আপনার মতে কোন কোন কবুতর দর্শকরা যদি চাষ করে তারা লাভবান হতে পারবে, কোন কোন কবুতরগুলো পুষলে? সত্য কথা বলতে কি, চাষাবাদের জন্য যদি কেউ কবুতর বৃদ্ধি করবে এই মর্মে যদি কেউ কবুতর পুষতে চায়, তাহলে পায়রার বিকল্প নেই। পায়রা কবুতর প্রত্যেক মাসেই বলা চলে যে একটা বাচ্চা সিনিয়র হওয়ার আগেই ও আবার ডিম দিয়ে দেয়। বাট আমার এখানে যে কবুতরকে আমি পায়রার প্রতি আমি আগে পায়রা পুষেছিলাম, ব্যাপক হারে বৃদ্ধি হচ্ছিল, ওটার জাস্ট পরিচর্যা করার ইট গোজ বিয়ন্ড লিমিট, আমার এই সময়টা ওরকম ছিল না। আমি দেখতে পাচ্ছি আপনার এখানে কিং কবুতরের সংখ্যা বেশি। তো কেউ যদি কিং কবুতর পুষতে চায়, এটা কি সে ব্যবসা হিসেবে নেবে নাকি শখ হিসেবে নেবে?
আসলে কেউ যখন কোনো পাখি বা এই ধরনের কিছু পোষে, তার মূল উদ্দেশ্য থাকে একটা শৌখিনতা। এবার যখন মানে বৃদ্ধি পায় আস্তে আস্তে, তখন আর ওই শৌখিনতাটা থাকে না, তখন হয়ে যায় ওটা বিজনেস। বলতে পারো যে আমি এর ভিতরে অনেক কবুতর বিক্রি করেছি, তো কিছু টাকা তো আমার আসেই। তার মানে কি ইট ইজ ওয়ান কাইন্ড অফ বিজনেস বলতে পারো এটাকে। তার মানে আপনি বলতেছেন এই কিং কবুতর, আমি মানে স্পেশালি শুধু কিং এর ব্যাপারটা বলতেছি, যেহেতু এটা একটা কবুতরটা সাইজে বড় এবং দেখতেও ভালো লাগে। তো কিং কবুতর এটা খাবার কেমন খায় এবং খাবার খাওয়া অনুযায়ী, যেহেতু সাইজ বড় একটু বেশি খাবার খাবে, এই খাবার খাওয়া অনুযায়ী এটা পুষে কি কেউ লাভ করতে পারবে নাকি তার লস হবে? এটা একটা প্রশ্নটা অনেক কঠিন, কিন্তু আমি আগেই বলেছি যে শখের বশে শখের তোলা 80 টাকা। শখের বশে যখন কেউ কোনো কিছু পোষে, তখন কিন্তু সে দেখে না আমার কত টাকা খরচ হচ্ছে। আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা হলো, কিং কবুতর আসলে একটু খায় বেশি, পাশাপাশি এর ডিম বাচ্চা একটু মানে একটু লেন্দি হয়, তাড়াতাড়ি ডিম পায় না। যেমন কালাম ভাই বললেন যে পায়রা বা অন্য কবুতর যে রেগুলার দেখা গেলো মাসে 2 বা 3 বার বাচ্চা তোলে, তো সেই তুলনায় কিং কবুতর একটু কম বাচ্চা তোলে। কিন্তু কম বাচ্চা তুললেও এই যে খাবার খায়, যদি মাসে 1 জোড়াও বাচ্চা দেয়, তারপরেও একটা বাচ্চার মানে ওটার সাথে সাথেই মিনিমাম 1000 থেকে 1200 টাকা এই বাচ্চার দাম হবে। আর যদি একটা বাচ্চা যদি মানে কিছুদিন রাখা যায়, তাহলে 2000 টাকা মিনিমাম বিক্রি হবে। তো সে তুলনায় কিং কবুতর একদম খারাপ না। এটা ব্যবসা যদি সেভাবে করা যায়, মানে বাণিজ্যিকভাবে, আশা করি লস হবে না। তো আসি এখন কালাম ভাইয়ের এখানে কি মানে কি কি পাখি আছে, পাখির বিষয়টা আসি। দেখলাম যে এখানে দামি পাখি কিছু আছে কালাম ভাই, তো কালাম ভাই বলেন কি পাখি আছে আপনার? হেলিম, আমি কবুতর কিনতে যে মানে তালা থেকে আমি কবুতরগুলো সংগ্রহ করেছিলাম। যেহেতু তুমি জানো যে চাকরি সুবাদে আমার পোস্টিং তালাতেই, সোশ্যাল ইসলামী ব্যাংকে আছে। তো আমি কবুতর কিনতে যে ওখানে এই আমরা গ্রাম্য ভাষায় যেটা বুঝি, আমরা জানি এটা কাকাতোয়া। অ্যাকচুয়ালি কাকাতোয়া না, আমার ককাটেল 3টা পাখি দেখি, এবং উনি খাঁচা সহ আমার কাছে 10,500 টাকা চাইলেন। তাতে 2 টাকা কমও নেননি, 10,500 টাকা দিয়ে আমি 3টা ককাটেল এনেছিলাম। তারপর থেকে 7-8 মাসের মধ্যে আমার এখানে 3বার ডিম দিয়েছে। তুমি দেখতে মানে যদি কিছু মনে না করো, যদি এখন তুমি খাঁচার দিকে তাকাও, দেখবে ওখানে 4টা ডিম আছে স্টিল। এবং আমার কিছু বাচ্চা 3টা বাচ্চা উঠেছে। 4টা বাচ্চার এখনও ওদের বাবা মা মানে প্যারেন্টস যারা আছে তারা কিন্তু খাওয়াচ্ছে। এই মুহূর্তে তুমি চাইলে ওই যে একটা ছবি নিতে পারো, যে ওই যে হলুদ যে বাচ্চাটা দেখতে পাচ্ছ, ও তার বাবা মার কাছে কিন্তু খাবার চাচ্ছে। তার মানে স্টিল বাচ্চারা এখনও খাবার খুঁটে খাওয়ার মতো হলে তার মধ্যে আমাকে আবার ডিম দিয়েছে। এবং এই পাখিগুলো বাজারে অত্যধিক দামি। যদি তোমার কোনো হলুদ কিংবা সাদা বাচ্চার জন্ম হয়, এই বাচ্চাগুলো কোনোটাই মানে তুমি 3 থেকে 4,000 টাকা নিচে, বাচ্চা অবস্থায় 3 থেকে 4,000 টাকা নিচে তুমি কোথাও পাবে না। এবং আমি গতকালই সাতক্ষীরায় গিয়েছিলাম, জাস্ট একটা মদ্দা নিতে চেয়েছিলাম, যেটাকে মানে পুরুষ যে ককাটেল। তো আমার কাছে 4500 টাকা চাইলে একটা পুরুষ ককাটেল, বুঝছো? যার কারণে আমি চাচ্ছি যে এই ককাটেল যদি সেইভাবে চাষ করা যায়, তো আমার মনে হয় এটা একটা অতিরিক্ত শৌখিন বাট লাভজনক একটা ব্যবসা। এই যে কবুতর এবং ককাটেল 2 ধরনের জিনিস, আমি এতে মানে খাবার তো বোঝা যাচ্ছে যে কবুতরের খাবার লাগে কম বেশি, আর ককাটেলের লাগে খুব কম। এখন এদের কি আসলে কোনো রোগ শোক বা এই জাতীয় কোনো কিছু হয় কিনা, আপনি ফেস করেছেন কিনা? হ্যাঁ, রোগ মাঝে মধ্যে কবুতরের বেশ সর্দি হয়, ঠান্ডা বা গরমে যে কোনো এসে সর্দি হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখন অনলাইনে ঢুকলে আমার মনে হয় যে এইগুলোর আর ডাক্তার লাগে না, অনলাইন থেকে সব ধরনের টোটকা পাওয়া যায়। আর আমি ওষুধ না খাইয়ে বাসাতে টোটকা তৈরি করি। যেমন প্রত্যেকটা কবুতরে যখন কৃমি বা কোনো পাখির কৃমি যখন আসে বলে মনে হয়, তখন আমরা নিমের পাতা গরম পানির সাথে ওটাতে দিয়ে দিই। ওরা সুন্দরভাবে ওটা খাওয়ার পরে কিছুদিন মধ্যে দেখে কৃমি নাই। যখন কবুতরের বা পাখির একটু মানে সর্দি টাইপের হয়, তখন আমরা রসুন বেটে দিই। রসুন বেটে ওদের গালে মানে গলা পর্যন্ত ঢুকে দিয়ে আসি, ওটা খায়, তারপরে সর্দিটা থাকে না। বেসিক্যালি আমি ঔষধের দিকে যাই না, বাট হার্বাল টাইপের যে ট্রিটমেন্ট আছে আমি সেটাই করে থাকি। আপনি ভবিষ্যতে এই কবুতর এবং এই যে ককাটেল, এটা মানে ভবিষ্যতে আপনার এই ব্যবসা বা শখটাকে
কোন পর্যায়ে নিয়ে যেতে চান? সত্য কথা বলতে কি, আসলে কবুতর, অনেক কবুতর এক জায়গায় পুষে দেখভাল করা অনেকটা টাফ হয়ে যায়, এবং যদি এটা ছেড়ে দিয়ে পুষতে হয় তাহলে অনেক সময় যে দেখা গেল যে দূরে চলে যাচ্ছে, তার আসে না, অথবা বিড়াল বা বিভিন্ন ধরনের ঝুঁকি থেকে যায়। তো খাঁচার ভিতরে যেভাবে পোষা যায় বলে মনে হয় যে পাখিগুলো, আমি সেই দিকে একটু আগানোর চেষ্টা করছি, এবং সেটা বুঝতে পারছো আমি ককাটেলের দিকে নির্দেশ করছি। ককাটেল পাখিটি খাঁচার বাইরে পোষার কোনো সুযোগ নেই, এবং এই পাখিটি মানে এই পাখিগুলোকে আমি এই মুহূর্তে কোনো পাখি বিক্রি করতে চাচ্ছি না। আমার যথেষ্ট পরিমাণ 7 মাসে 3বার ডিম দিয়েছে, বুঝতে পারছো। এই ডিমে যে বাচ্চাগুলো হবে আস্তে আস্তে আমি এই ককাটেলের এবং লাভ বার্ড বা এই টাইপের ছোট জাতের যে পাখিগুলো আছে, এটা একটা খামারে পরিণত করার ইচ্ছা আমার আছে। পাখি বিশেষ করে ককাটেল, এটা কেউ যদি বাণিজ্যিকভাবে চাষ করে তাহলে ব্যাপক একটা লাভ হওয়ার সম্ভাবনা আছে, কারণ এর বাজার মূল্য পার জোড়া 4,000 থেকে 5,000, কোনোটা 10,000 এরকমও আছে। তো শ্রদ্ধেয় কালাম ভাই উনি চাচ্ছে যে এই ককাটেলটার এখন শখ অবস্থায় আছে, তো ভবিষ্যতে উনি এটা খামারে রূপ দেবে, এরকম একটা চিন্তাভাবনা তার আছে। তো এখন সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান এই সম্পর্কে? দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে সব শখ থাকে না, একসময় শখ থেকেও ইনকাম করা সম্ভব হয়। হেলিম, তুমি দেখেছো শুধু পাখি নয়, অনেকেই শখের বশে অনেক কিছু পালন করেছে, একটা সময় ওই শখ থেকে সে বড় বিজনেসম্যান হয়েছে, এরকমই দেখা গেছে। তো বড় বিজনেসম্যান হতে পারবো কি না জানি না এটা দিয়ে, তবে খুব ইচ্ছে আছে আমার শখটাকে একটা সময় বাণিজ্যিক ভাবে এটা রূপান্তর করা। তো দর্শকদের উদ্দেশ্যে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনি যদি পাখি বিশেষ, যদি সুন্দর পাখি যদি আপনি বাছাই করে মানে আপনি চাষাবাদ করতে পারেন, সেটা শখ হোক। দেখবেন আপনাদের এখানে এসে যদি আপনার এখান থেকে পাখি বা কবুতর কিনতে চায় তাহলে সেক্ষেত্রে আপনি বিক্রি করবেন কিনা? বিশেষ ইয়েলো যে কালার যে ককাটেলগুলো, এগুলো বেশ চড়া দাম, এবং যদি সেটা হোয়াইট হয়, হোয়াইট ককাটেল, সেটা আরও বেশি দামে আর কি। তো হোয়াইট ককাটেল এই মুহূর্তে আমার কাছে নেই, আমার কাছে ইয়েলো এবং গ্রে কালার আছে। গ্রে কালার তুমি বাজারে দেখতে পাবে যে তুলনামূলকভাবে বেশ মানে 2,500 টাকার নিচে, 2,500 3,000 টাকার নিচে তুমি জোড়া পাবে না। তো আমার এখান থেকে নিতে চাইলে আমি ওই মানে যেহেতু মানে যে জোড়া আছে আমি 2,000 করে দিতে পারবো। বলছি যে বাচ্চা আমার রয়েছে এখানে ককাটেলের বাচ্চা, ওইগুলো বিক্রি করতে চাইলেও খুব বেশি বিক্রি করার সুযোগ আমার নেই, যেহেতু পাখি ক্রমাগতভাবে ডিম দিচ্ছে। আমি চাই যে আমার পাখির সংখ্যা আরও বাড়ুক, সেক্ষেত্রে পাখির সাইজ, কালারের উপরে নির্ভর করে দামটা নির্ধারণ করা হবে বলে আমি মনে করছি। তো দর্শক আপনারা দেখলেন যে আমার বড় ভাই উনি শখের বশে ছোটোখাটো একটি খামার করেছেন। তো ওনার খামারে কবুতর আছে, পাশাপাশি পাখি আছে। তো উনি বর্তমানে যে বিষয়টা আমাদেরকে জানালেন সেটা হলো ওনার এই যে পাখি, বিশেষ করে ককাটেল, এটা যদি কেউ চাষ করে তাহলে এখান থেকে লাভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর যারা বিভিন্ন চাকরি বা বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, তো তাদের ক্ষেত্রে যেহেতু সময়ও কম, তারা যদি এই পাখি ঘরোয়া পরিবেশে যদি চাষ করে তাহলে এখান থেকে ব্যাপক আকারে লাভ হওয়ার সম্ভাবনা আছে। তো আজকে কালাম ভাইয়ের বাড়ি থেকে এই পর্যন্ত।